আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের সামনে। আসলে বন্ধু এটা ভয়েস আলাদা দিলাম কারণ এত নয়েজ ছিল আর এত চিল্লাচিল্লি ছিল। আ এজন্য আরকি ভয়েসটা আলাদা দেওয়া। যাই হোক বন্ধুরা, আজকে অন্যভাবে সবাই আরকি ফুল ফ্যামিলি আরকি আমার ১ ছেলে ১ মেয়ে ভয়েস দিলাম আরকি। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আ যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হইছে। फ्राइड राइस खाओ दोस्त वाला देवो ना प्लेट नहीं है जमा সব খাওয়া বিসমিল্লাহির রহমানির রহিম। फ्राइड राइस सूप खावा ना না। হুম। ना खाले खाले रखा दे ना खाले रखा दे খাও। মজা? গুড। হুম। খাও। হুম। আজকে একটু বেশি মজা না? गुन्ना गुन्ना का बस बिल्कुल चुरा जाना फिर नस्पर बस बाबा ने হ্যাঁ। पकाना पकाना তুমি তাতে খাও। बाबा इधर उठा ৩ মাস খাও ভালো তো। খাও। पकाना খা খাম দে খা। बेशी दिस দে আর দে। আমার কথা আছে। গুড খাও। হুম। হুম। গরম আর দিকে তোর না। যদি খাও। সবগুলো খেতে পারবা না? না? গুড। সবগুলো খাইতে পারলে তোমার আমি ঘুরতে নিয়ে যাবো। যাও। হ্যাঁ? হ্যাঁ, ঘোরাতে নিয়ে যাবো। अरे काटा मत ना बड़बुटी बड़बुटी खाओ
কর না মা। চিংড়ি মাছটি বড় বড়। সেই নিয়ে দেখ কত খাও আম্মু? সসের মতো করে নিয়ে দেখো হ্যাঁ ये खाया तुमने? हड्डी এই চালাই हड्डी बेटा ডিম না তো গোস্ত মিশি ডিম নেই আমার ডিম কো গোস্ত এই যে আমার ডিম কত নাও কি হলো आपने भाभी को কালকে খাবার নিয়ে আমরা খাবো কালকে বলেছে আচ্ছা কালকে খাও আমি বলছি চিংড়ি মাছ अल्लाह शुक्र अल्लाह मो अम्मू टाटा दे दो